रंजित बसुमतारी सारे दाली चाउल टका पैसा नाटर कारण घर संसार चलने जब नारे एन डी पी अपमान बड़ बेहद समग्र ही एन डी पी जाति अपमान हल कारण दाली चाउल टका पैसार कारण चिंता जतियों दायित्व दायबद्धता और निजर जीवन लक्ष्य पहरी और दर्शक आसे सको प्रथम दलियों और जतियों श्रद्धा मरण जासी और अपने जी प्रश्न सुधिले सोशल मीडिया जो इलेगेशन पाए विशेषको द्वितीय पक्ष दु पक्ष मजद प्रथम पक्ष तो हल आम पृथ्वीराज नारायण देव मेज और एक पक्ष तो हल आम माननीय बर्तमान इ एम रंजित बसुमतारी सार जी व्यक्ति इतना बीटीआर गवर्नमेंट परेश और लेंड एंड रेवेन्यू विभाग माइनरिटी विभाग दायित्व थके एम तहतर ऊपर जीव ग्लानी अपमानजनक कथा प्रश्न उत्थन कर हाई कार्या विभ्रांति सृष्टि मानने मानुर मजा जनसाधारण मजदूर कौतूहल सृष्टि कराई पृथ्वीराज नारायण देव मेसे गति के मैं भाव अपने जनेक कौतूहल सृष्टि मानुर कौतूहल सृष्टि जो सचाक विरेंगा फेरेगा माननीय बर्तमान इ एम रंजित बसुमतारी डांगरिया सार ऊपर जीव अभोग आनी से सीबा सचा सचा निकी एने प्रश्न उत्थन सकुए भाई आसे गति के उत्तर मैं कबले गई आम एन डी पी संगठन प्रार्थन एन डी पी नेता कर्मी हिसाब जीव अभोग उत्थन करेंगा वियर फेरेगा सार बर्तमान इ एम रंजित बसुमतारी सारे दाली चाउल टका पैसा नाटर कारण घर संसार चलने जब नारे एन डी पी अपमान बड़ बेहद समग्र ही एन डी पी जाति अपमान हल कारण दाली चाउल टका पैसार कारण चिंता जतियों दायित्व दायबद्धता और निजर जीवन लक्ष्य पहरी जो एजन व्यक्ति दुर्बल व्यक्ति ही हम और स्वार्थपर व्यक्ति ही हम मैं भाँ गए आम रंजित बसुमतारी सार बर्तमान इ एम सारे दुर्बल व्यक्ति नौ स्वार्थपर व्यक्ति नी सको समस्या सत्वे सचा कथा डाउन चाली टका पैसा नाटनी के हम पे कि समस्या घर जिम्मे सदस्य आवाली कई आजर परिवार सकोखिनि हि त्याग करि समाज जी मान मर्यादा आसे सकोखि जातिर कारण मान पातिबर कारण जाति माटि भेटी प्रतिरक्षा करिबर कारण और आगो इयार कारण प्रचेषा लै हि जातीय संगठनत योगदान दिछिले तेओर कोनो लक्ष्य थाकक नाथाक हि डाङर नेता हुआ लक्ष्य थाकक नाथाक किन्तु सेकेन्डारी कथा और हे आमार फेरेंगा सारो जदि हय लक्ष्यटो आसिले पृथ्वीराज नारायण देव मेसर लक्ष्य थाकक एटा जीवनर डाङर उद्देश्य लै जेने कय प्रधानमन्त्री डाङरिया नरेन्द्र मोदी आसिले तो आमार मुख्यमन्त्री हिमंत विश्व शर्मा जैसे कलेजे जीवन कैसे मैं मुख्यमंत्री हम बोले हम तो सके आम फेरेगा सारू कैसे मैं एदिन बीटीआर इ एम हम चीफ हम बोले लक्ष्य आसे आसे गति के लक्ष्य लक्ष्य उपविष्ट प्रतिस्थापन पारे निजे सेक्रिफाइस करा क्षमता ज्ञान रिक्स लबा उठा परा व्यक्ति नहले सके आज आम बियार फेरेगा बर्तमान रंजित बसुमतारी सार आज इ एम नहले मैं भाँ हि डुप्लिकेट नेता नी प्रशिक्षण प्राप्त एजन नेता सको विषय निजर व्यर्थ लगभग सकोख ट्रेनिंग लोबा ना जदि एजन लीडार हिसाब से बेलेगक ट्रेनिंग दिया सको प्रकार जिम्मेदारी संगठन एट जाति नेतृत्व दिया संगठन एट जिम्मेदारी ट्रेनिंग लो लगे दी लगे समूरी जिम्मेदारी सी ट्रेनिंग थके शिक्षा थके सकोखे आम रंजित बसुमतारी सार बियर ट्रेनिंग आसे और अभोग आनी से जी बीस जानवर दुहजार बीस आम ऐतिहासिक बड़ो चुक्ति गल बीटर चुक्ति गल चुक्ति बोले आम भारत सरकार बोले आम रंजित बसुमतारी बर्तमान इ एम सारक समय बियर फेरेगा सारक आम जेनेरल सेक्रेटरी काउन्सिलर सारक बोले दु नम्बरी बोले गम पासी सेकारे बोले भारत सरकार बीटर चुक्ति स्वरित व्यक्ति मजदूर एजन व्यक्ति हिसाब बोले दिया ना बोले इम कि कथा कने प्रश्न कर आज कमे सोधा ना एक प्रश्न सी एकदम अशिक्षित व्यक्ति निकी सी पगला व्यक्ति निकी एक जनता प्रश्न उत्थन कर दिले सी निजी इंटेलेक्चुअल कह सी निजी राजकुमार बोली कह सी निजी आक्राश छात्र संगठन प्रतिष्ठापक सम्पादक सभापति कह सी सको दायित्व लय एक टेलेंटेड लड़ा हो प्रश्न उत्थन करो मन विद्वेद भाव आहिसे गति के गुरीहना दी अभोग दाणी एन डी पी जेनेरल सेक्रेटर एन डी पी विभाग जिम्मेदार आने देमरी फेक्शन आज गोविंद पुजी आम बर्तमान सी
ডিপুটি সি ই এম যদি গোবিন্দ সার আসে যদি বর্তমান এম সি এম সি লিয়ে রঞ্জিত এম সি লিয়ে সান্দারাম সার আসে বর্তমান সঞ্জয় সরকারি তখন সহি নাই আমার ফৈলাও বর্তমান বর্তমান মাননীয় এম সি লিয়ে ফ্রেশ মশাহারী ঠিক তেনেক আমার বি আর পিনেকা জেনারেল সেক্রেটারি আসে আর জেনারেল সেক্রেটারিবিল সহি নাশিলে কারণ এন ডি পি ফালেরপরায় চারিটা নির্বাচন হওয়ার কারণে সহির কারণে ব্যবস্থা ভারত সরকারে সাংবিধানিকভাবে করা নাছিলে যদিহে আপসুরও যদি চারিটা নির্বাচন পেছন থাকিলে হয় আপসুর পরেও চারিটা চারিটা প্রেসিডেন্ট সেক্রেটারি আমি নাপালো হয় আপসুর এটাই সংগঠন আসে গতিকে সকলখিনি সহিটো উঠিলে ঠিক তেনেক আমার এন ডি পি এন ডি পি সংগঠনের সেই সময় চারিটা নির্বাচন হওয়ার কারণে ভারত সরকারেই সেই ব্যবস্থা করা না যে সাধারণ সম্পাদকবিলাকরপরাও সহিটো লওয়া যাক দিয়া যাক বলে করা না গতিকে আপনি যদি কথা কলে কেবল আমার রঞ্জিত বসুমতারী সারকে পূরণ করা নয় ঠাট্টা করা নয় সমগ্র এন ডি পি এন ডি পি এন ডি পি লিডার কেডার সমগ্র ফ্রেকশন সমগ্র বড়জাতিকে পৃথ্বীরাজ নারায়ণ ডেট মেস আপনি ঠাট্টা করেছে গতিকে আপনার ঠাট্টা করার কোনো অধিকার নাই আপনার পাওয়ার নাই আপনার কোনো দায়িত্বও দিয়া নাই আমার বড়জাতি আপনার দায়িত্ব দিয়া নাই মই ভাবিছো আপনি সেইখিনি কথা কিয় কই আছে আপনি যেতিয়া কুলঙ্কা বসুমতারী ভাইটির লগত পৃথ্বীরাজ নারায়ণ ভাইটি আপনিও ভাইটি মোটকি আমার বহু গুণে আপনি বয়সত গুরু ভাইটি বলে কম আমি তো আপনার শ্রদ্ধা করেছিল আপনার আমি রাজকুমার পরিচয় পাইছিল প্রথমে প্রথমে আপনার টেলেন্ট দেখি আমি ভাল পাইছিল কিন্তু আপনার আপনি যে কই আছে এই বেয়া আপনি টেলেন্ট বেয়া প্রকারে আপনি ব্যবহার করে আছে এইদরে আপনি টেলেন্ট নিজের টেলেন্ট ব্যবহার করে থাকলে আপনি উপর না যায় তলতেই কই আছে আপনি দিনে দিনে গতি আপনি যে বড় সমাজে সেই সময় বা কোনো মিডিয়ার পাশনে আপনার এন ডি পির সংগঠন যে সংগঠনটি মিয়ানমারের আসলে সেই সংগঠনের মিডিয়েটর ভারত সরকার আর এন ডি পির মাজর মিডিয়েটর বলে আপনার একটা ডর শব্দরে আপনার সম্মান এটা দিছিলে কোনো ব্যক্তিয়ে বা প্রথম পর্যায়ের মিডিয়াবিলাকে আপনার দিছিলে সেই উপাধিটো সেই সম্মানটা আপনি পাই থাকা বলেও ভাবিছিলে যার কারণে আপনি এদিন এদিন আমার সি ডাব্লিউ সি এজন দায়িত্ব দায়িত্ব পাই গেছিলেন বিটিআর বিটিআর গভর্নমেন্টেরপরা কিন্তু যেটা সেই দায়িত্ব দায়িত্বের আপনি বহিষ্কার হল আর লগেলগে বড় জাতিয়ে যেটা বা আমার এন ডি পি এস একশনেরপরা যদি মিডিয়েটর বলে স্বীকৃতি হবতো আপনি নাপালে তাতে আপনি প্রথমতে খং উঠিলে আমার বি আর ফেরেঙ্গা বর্তমান ই এম মাননীয় রঞ্জিত বসুমতারী সারের উপর আপনি পার্সনেলি এন ডি পি যদি আপনি এটেক করি বলে আপনি সেইদিনেরপরা আপনি টার্গেট লৈছে বলে আমি মানি লৈছো আর আপনার বেলেগে ব্যবহার করেছে আপনি ব্লুটুথ ডিভাইসের নিচিনা আপনি আপনি একটা সাউন্ড বক্সের নিচিনা সেইগুলিহে আমি ভাবিছো এতিয়া কারণ আপনি ইমান টেন থাকা সত্ত্বেও আপনি আপনি নকবলগীয়া কথাখিনি আপনি কই আছে আপনার কোনে অধিকার দিছে কোনো কোনে আপনার দায়িত্ব দিছে আপনার অথরাইজ কি কার অথরাইজ আপনি সেইখিনি কথা কবলে কৈ আছে গণতন্ত্রের দেশ বলে আপনি ইমান কিনে অযথা কথাবিল কব নালাগে নয় আপনার দেউতার সম্বন্ধীয় বি আর ফেরেঙ্গা বর্তমানের মাননীয় রঞ্জিত বসুমতারী সারে বা ডাঙর দাদার সম্বন্ধীয় আপনি কিবা এটা নাজানিলে আপনি বহি আলোচনা আহিবলে সুযোগ আপনি কেননা দিয়ে তেতিয়া সরকারে সকলে উন্নতি হব শান্তি হব কিন্তু আপনি আপনার কোনোবাই ব্যবহার করে আছে আমি যদি দেখিছো আপনার কোনোবাই ব্যবহার করে আছে তৃতীয় পক্ষে আপনার ব্যবহার করে আছে যার কারণে বিটিআর বিটিআর সরকারের দায়িত্ব থাকা ই এম এম সি এবিলাকে নেতাবিলাকে যেন কাম করার অসুবিধা পাক ইমেজটো বেয়া হোক বলে আপনার আপনার কোনোবাই কথাটো ডাটাটো দি দি আছে আর সেই মতেহে আপনি ব্যবহার করাই আছে কারোবার গুলামে হয়ে আছে আপনি কোনোবাই আপনার ইউজ করে আছে আপনি নিজের জ্ঞানটি ব্যবহার করো নিজস্বভাবে কারোর ডাটাখিনি আপনি লই অযথা নোভাবে বিবেচনা নোভাবে কই থাকলে আপনি উজুতি খাব আর আপনি এদিন একদম কোমলে পড়ে যাব যে কোমল বলে আপনি কেউ উঠি আহিব নিব ইয়ার উত্তর আপনার পাই থাকলে পৃথ্বীরাজ নারায়ণ দেব মেসেও পাই পাই আছে বলে মানে বিশ্বাস করো যদিহে চাইছেহি আর চাব লাগে ভাই আমিও চাইছো আপনার আপনার অযৌক্তিক অযৌক্তিকর কথা হলে আপনি চাইছো আপনি কিমান পেশাবি কিমান ওজনের মানুষ আপনি চাও ইয়ার উত্তর আগে স্টেটমেন্ট দিলে আমার প্রাক্তন এন ডি পি নেতা কেডার আমার আমার ডি রেগন সেই সময় তখেতে আসে রিক্রুটিং অফিসার রিক্রুটিং অফিসার যিজন মানুষে যিজন নেতায় লিডারে রিক্রুইট করেছিল সেইটো বেচ যিটো বেচ কেউ নামাকরণ করেছে 39 বেচ বলে রিক্রুইট করা মানুষে অফিসারে যদি 39 বেচ আর পরিণত প্রাপ্ত নেতা লিডার আছে বলে কলে আর ইয়ার উপর মই কি দিব সেই গুলিয়া কথা না মজুয়া কথা ডর কথা নয় সকল নেতা এম এল এ এম সি এপি মিনিষ্টারে যে বন্ধু ধরব পারবেন সেই কথা নয় আমার এন ডি এম পি কাউন্সিল পরীক্ষণ আসে
আমাৰ ৰঞ্জিত বসুমতাৰী বিয়ার ফেৰিঙা সারে আৰু তে উইংছটো বেলেগ আছিলে আৰু পৰীক্ষণটো গোটেই মানে দায়িত্ব কামান দিব পৰা পৰীক্ষণটোৱে হোৱা আমাৰ নেশ্যনেল কাউন্সিল এনডিএপি সেই পৰীক্ষণটোহে আছিলে বিয়ার ফেৰিঙা সারে সেই পৰীক্ষণটো থাকিয়ে যে সকলোৱে গুলিয়াব পাৰে বা পাৰিব লাগে টাৰ্গেটত গুলিয়াব পাৰিব লাগে সেইটো নহয় নহয় আমাৰ মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীবিলাকেওতো বন্ধুকেইটাকে শুয়ে পোৱা নাই তথাপিও তেওঁলোকে তেওঁলোকে দেশখনক চলাই আছে গতিকে সেই বন্ধুক চলাবোন জনা নজনাত এইটো গুরুত্বপূর্ণ বিষয় নহয় বন্ধুকক ভাল নাপাইছিলে নাজানিছিলে সেইটো নহয় আমি একেলগে থাকি অহা মিয়ানমারত আমি দেখেছো আমার বিয়ার ফেরেঙ্গা সেইটো সময় আমার সাধারণ সম্পাদক এনডিপিএসৰ হৈ তেওঁ অনবরতে নিজের পিঠিত নিজের হাতত বন্ধুক শুই থাকা লই থাকা হওয়া সময় বিশ্বকাপ একে পরিচিপেন M16 আদি করে বিভিন্ন বন্ধুকক শুই থাকা লই থাকা বা শিকি থাকা খুলি মিলি এইবিলাক চাই থাকা শিকি থাকা মারি থাকা আমি দেখিছো গতিকে গতিকে এইবিলাক কি এজন নেতা হয়ে যে মানুহক মারিব লাগে মানুহক মারিব পারা হব লাগে বলে সকলে গৈছে নেকি কৃষ্ণেশ নারায়ণ দেবে তারপরে মানুষ মারিছিলে বলে বুলিহে মানে গোপনে মানে ঠাট্টা উপঙা আর তার ডিগ্রেড করবলে আমার বিয়ার ফেরেঙ্গাক লবলে গই আছে যে যে এদিন কোক আর মানে মানুষ মারি পাইছো বলে যে আমার বিয়ার ফেরেঙ্গাই কোক সেইটুহে মানে সি একদম উচতাই আছে তার মানে আমার বিয়ার ফেরেঙ্গা সার কিন্তু সি মানুষ মারিবর কারণে কিন্তু সি তার আছিলে নিজক প্রত্যক্ষর কারণে সি এই বন্ধুত্ব লৈছিলে আর সি জানে সি পরিক্রম পাত্র এবং 39 বছরের এজন নেতা মানে সেইখিনি আকো ধুনাকে আপনার মিডিয়ার হয়ে কেউ কলো